বন্ধুরা, টেস্টফুল তরকাতে আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত আর এদিকে আছে কলাই ডাল, মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর আছে তিনজনের জন্য 3টা বাটা মাছ ভাজা করেছি, বেগুন বড়া। আর এদিকে আছে বেগুন দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করেছি, আর স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু। তাহলে আমরা আজকে খাওয়া শুরু করে দিচ্ছি। আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদেরকে।